यहाँ की जनता केवल विधायक नहीं सीएम को चुन रही है, निश्चित रूप से इसको लेके यहाँ के कार्यकर्ताओं में, यहाँ के मतदाताओं में उत्साह है। हम लोग एक बड़ी जीत जीतने जा रहे हैं। तो सर आप तो ये आपके सब कुछ देख रहे हैं कि चुनाव में कैसा हालत है, तो सब जगह पे आप घूम चुके, चारों जो चार जगह पे जो चुनाव हो रहे हैं, कैसा माहौल है? इससे पहले इस चार में तीन विधानसभा हमारे पास थी और इस चुनाव में चार के चारों हम जीतने जा रहे हैं। तो आज के सकाल बेला शुरू करबो, खाली जावर पर बोलते पारबो, प्रतिदिन ही प्रचार करछि सब जगह, तो মানে আমার প্রতি আস্থা অর্পণ করছেন সবাই। তো আমি শিওর যে মানুষের কাছে যদি আমি ওয়ান টু ওয়ান আমি যদি ওদের সাথে কথা বলতে পারি, তাহলে আরও বেশি পরিমাণে ভারতীয় জনতা পার্টির প্রতি, নরেন্দ্র মোদীজির প্রতি ওনার আস্থা প্রদর্শন করবেন এবং আশা করি আমি এখানে বিপুল ভোটে জয়। স্যার পাশাপাশি আরও আপনি কেন্দ্র ছাড়া আরও তিনটা জায়গায় নির্বাচন, তাদের জন্য কী বার্তা থাকবে? নিশ্চয়ই আমি সেখানেও আগে গেছি, আবার যাব আমি 17 তারিখ, দুটো যে কেন্দ্র আছে সুরমা এবং যুবরাজনগর সেখানে আমি যাব। সেখানেও আমি দেখেছি যে মানুষ ভারতীয় জনতা পার্টির প্রতি ওদের বিশ্বাস রয়েছে, ওনাদের প্রতি পূর্ণ সমর্থন রয়েছে এবং সব জায়গায় 6 আগরতলাতেও আমরা দেখছি, এখানে আমার পাশেরই বিধানসভা, তো সেখানেও আমি গেছি কয়েকবার, আবার যাব। আর নিজের কেন্দ্রে তো আমি আছি, আমার সাথে আমাদের প্রভারী জিও এসে গেছেন, সেই দিক দিয়ে চিন্তা করলে আমার মনে হয় আমাদের কোনো অসুবিধার কোনো কারণ আছে। হীরা ব্র্যান্ড কাচ্চি খানি খাঁটি সর্ষের তেল, একমাত্র যুক্ত কাচ্চি খানি হীরা ব্র্যান্ড উন্নত মানের বাছাই করা সর্ষে থেকে তৈরি এবং নিজস্ব গুণমানের জন্য 30 বছর ধরে সুনামের সাথে বাজার দখল করে আছে। স্বাদ ও গন্ধে অতুলনীয় হীরা ব্র্যান্ড সর্ষের তেল, আপনাদের সুস্বাস্থ্যের প্রতি লক্ষ্য রেখে বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার পর প্যাকেটজাত করা হয়। প্রস্তুতকারক শ্রী হীরালাল তেল উদ্যোগ ভরতপুর রাজস্থান, ত্রিপুরার পরিবেশক মজার বৈশাখী ট্রেডার্স এনএস রোড আগরতলা। বিশুদ্ধ সর্ষের খোল মানেই লবকুশ ব্র্যান্ড, রাজস্থানের বাছাই করা সর্ষে থেকে তৈরি লবকুশ ব্র্যান্ড সর্ষের খোল আপনার গবাদি পশুর পৌষ্টিক বৃদ্ধি করে অধিক মাত্রায় দুধ প্রদানে সাহায্য করে। তাছাড়া এর ব্যবহার কৃষি থেকে নার্সারি পর্যন্ত অত্যন্ত উপযোগী, তাই খোলের জগতের শ্রেষ্ঠ নাম লবকুশ।